বাংলাদেশ থেকে ২০২১ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফ্রান্স সফরে যায়। ওই সময় দেশটি একাধিক ভারী সমরাস্ত্র রপ্তানির প্রস্তাব দেয়, কিন্তু সরাসরি কোনো সমরাস্ত্র কিনতে আগ্রহ প্রকাশ করেনি, শুধুমাত্র A-400M ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ছাড়া। প্রধানমন্ত্রী নিজেই এয়ারবাস কোম্পানির তৈরি হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট কিনতে আগ্রহ প্রকাশ করেন। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর একাধিক দেশ এই ধরনের বিমান তৈরি করলেও বাংলাদেশ কেন A-400M ক্রয় করবে? তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। মার্কিন যুক্তরাষ্ট্রের হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট C-17 গ্লোবাল মাস্টার পৃথিবীতে অপ্রতিদ্বন্দ্বী, এছাড়াও মূল্য আকাশচুম্বী। বাংলাদেশ কোনোভাবেই তা ক্রয় করতে পারবে না, কারণ C-17 উৎপাদন বন্ধ করে দিয়েছে দেশটি। বর্তমানে চীন, রাশিয়া এবং ফ্রান্স ভিত্তিক এয়ারবাস কোম্পানি কেবলমাত্র হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট উৎপাদন করে। চীনের Y-20 সবচেয়ে ভারী ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, একসঙ্গে সর্বোচ্চ 55,000 কেজি সরঞ্জাম বহন করতে সক্ষম, রেঞ্জ সর্বোচ্চ প্রায় 9,000 কিলোমিটার পর্যন্ত। চীন ভবিষ্যতে ইঞ্জিন আপগ্রেড করবে, তখন প্রায় 70,000 কেজি সরঞ্জাম বহন করতে পারবে, পাশাপাশি রেঞ্জ বৃদ্ধি পাবে, যা 10,000 কিলোমিটার অতিক্রম করবে। চীনের হেভিওয়েট মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফটের মূল্য সাশ্রয়ী, মাত্র $200 মিলিয়ন পরিপূর্ণ প্যাকেজ সহ। আদর্শ সামরিক পরিবহন বিমান বলতে যা বোঝায় তার সকল বৈশিষ্ট্য বিদ্যমান। অন্যদিকে রাশিয়ার IL-76MDA সংস্করণ সর্বোচ্চ 60,000 কেজি সরঞ্জাম বহন করতে সক্ষম, যার রেঞ্জ সর্বোচ্চ 9,300 কিলোমিটার। পরিপূর্ণ প্যাকেজ সহ মূল্য $180 মিলিয়ন অতিক্রম করবে। মূল্য বিবেচনায় এটিও আদর্শ হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অন্যদিকে বাংলাদেশের পছন্দের তালিকায় শীর্ষে থাকা A-400M ট্রান্সপোর্ট এয়ারক্রাফট সর্বোচ্চ 40,000 কেজি সরঞ্জাম বহনে সক্ষম, যেখানে প্রতিদ্বন্দ্বী চীন এবং রাশিয়া অনেক এগিয়ে রয়েছে। রেঞ্জ সর্বোচ্চ 9,000 কিলোমিটার পর্যন্ত। পরিপূর্ণ প্যাকেজ সহ মূল্য $450 মিলিয়ন। সক্ষমতা কম থাকার পরেও দ্বিগুণেরও বেশি মূল্য দিয়ে বাংলাদেশ কেন ফ্রান্স ভিত্তিক এয়ারবাস কোম্পানির A-400M ক্রয় করতে চায়? বাংলাদেশ বিমান বাহিনীর জন্য হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাষ্ট্রীয় কাজে প্রচুর পরিমাণে হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ভাড়া নিতে হয়। বাংলাদেশ সামরিক বাহিনীর সমরাস্ত্র মেইনটেন্যান্স করতে বিভিন্ন দেশে নিতে হয়, তখন একাধিক দেশ থেকে হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ভাড়া নিয়ে সমরাস্ত্র পাঠায়। এক্ষেত্রে ব্যাপক অর্থ ব্যয় হয়। ভবিষ্যতে সমরাস্ত্রের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই ভাড়া নেওয়ার পরিমাণও বৃদ্ধি পাবে। এমন অবস্থায় বিমান বাহিনীর জন্য হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করা সময়ের দাবি। এজন্যই মূলত বাংলাদেশ ফরাসি A-400M ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করতে আগ্রহী। তবে চীন এবং রাশিয়া থেকে ক্রয় না করে ফ্রান্স থেকে ক্রয় করার একটি বড় কারণ এভিয়েশন শিল্পে একক আধিপত্য এবং রাজনৈতিক কৌশল। পৃথিবীর যে কোনো দেশের বিমানবন্দরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ল্যান্ডিং করতে পারবে। এই বিষয়টি নিয়ে আইনগত কোনো ঝামেলা নেই বাণিজ্যিকভাবে। অন্যদিকে চীন এবং রাশিয়ার বিমান তা পারবে না। পৃথিবীর বেশিরভাগ দেশের বিমানবন্দরে রাশিয়া এবং চীনের ট্রান্সপোর্ট এয়ারক্রাফটকে ল্যান্ডিং করার অনুমোদন দেওয়া হয় না। এক্ষেত্রে যুক্তি দেওয়া হয় বিমানটি ক্ষতিগ্রস্ত হলে মেইনটেন্যান্স করার সক্ষমতা নেই। অথচ এটি একটি রাজনৈতিক কৌশল, যার মাধ্যমে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স লাভবান হয়। ফরাসি এয়ারবাস কোম্পানি এবং মার্কিন বোয়িং কোম্পানির বিমান এই কারণেই পৃথিবীতে আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছে। তাই বাংলাদেশ বিমান বাহিনীর জন্য যদি রাশিয়া এবং চীন থেকে হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করা হয়, তবে বহুমুখী সমস্যার সম্মুখীন হবে, কারণ পশ্চিমা অন্তত 40টি দেশে ল্যান্ডিং করতে পারবে না। সেক্ষেত্রে বাংলাদেশ যে কারণে হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করতে যাচ্ছে, তার উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হবে। যে কারণে এয়ারবাস কোম্পানির তৈরি A-400M একমাত্র আদর্শ বিকল্প বাংলাদেশের নিকট। এই একটিমাত্র কারণে দ্বিগুণের বেশি মূল্য দিয়ে এয়ারবাস কোম্পানি থেকে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করতে হবে। বাংলাদেশের অবস্থান থেকে প্রতিটি বিমানের জন্য পরিপূর্ণ প্যাকেজ সহ $400+ মিলিয়ন ব্যয় করা সম্ভব নয়। তবে অনেক দেশ 25 বছরে মেইনটেন্যান্স প্যাকেজ সহ ক্রয় করেছে, তার মাঝে ইন্দোনেশিয়া অন্যতম। দেশটি 2টি অর্ডার দিয়েছে, যার আর্থিক মূল্য প্রায় $900 মিলিয়ন। তবে মেইনটেন্যান্স প্যাকেজ ছাড়া ক্রয় করার ক্ষেত্রে ব্যয় হবে $140 মিলিয়ন, যা বাংলাদেশের পক্ষে বহন করা সম্ভব। মধ্য এশিয়ার দেশ কাজাখস্তান 2টি A-400M অর্ডার দিয়েছে $282 মিলিয়ন দিয়ে। বাংলাদেশের পক্ষে এই ধরনের চুক্তি বাস্তবায়ন করা সম্ভব হবে। তবে A-400M ট্রান্সপোর্ট এয়ারক্রাফটের কয়েকটি সুবিধা রয়েছে, যা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মেইনটেন্যান্স এবং উড্ডয়ন ব্যয় অনেক সাশ্রয়ী, পাশাপাশি আকাশপথে রিফুয়েলিং করতে সক্ষম। যুদ্ধবিমান, হেলিকপ্টার সহ একাধিক বিমানে জ্বালানি সরবরাহ করতে পারে। প্রয়োজন হলে মাঝাগাছে নিজেও জ্বালানি গ্রহণ করতে পারে। এক্ষেত্রে রেঞ্জ অনেক বেশি বৃদ্ধি পায়। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সমরাস্ত্র এবং সরঞ্জাম পৌঁছে দিতে A-400M গেম চেঞ্জার বলা যায়, কারণ আফ্রিকার দেশগুলোতে বিমানবন্দর সব স্থানে থাকে না। এক্ষেত্রে যে কোনো রাস্তায় অথবা মাঠে বিমান ল্যান্ডিং এবং টেক অফ করতে সক্ষম। বহুমুখী দিক থেকে সুবিধা থাকার কারণে প্রধানমন্ত্রী নিজেই A-400M হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয়ের আগ্রহ প্রকাশ করেছিল। সব কিছু ঠিক থাকলে আগামী 2-1 বছরের মাঝে এ বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হবে। কমপক্ষে 2টি অর্ডার করতে পারে, পরবর্তীতে 4 থেকে 6টি অতিক্রম করবে। তবে বাংলাদেশের অবস্থান থেকে উত্তম হচ্ছে ব্যালেন্স করা। এক্ষেত্রে 2টি A-400M ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয়ের পাশাপাশি চীনের Y-20 আদর্শ হতে পারে,
কারণ দ্বিগুণ পেলোড বহনের সক্ষমতা রয়েছে, যা সামরিক বাহিনীর অভ্যন্তরীণভাবে অনেক বেশি কাজে লাগবে। পশ্চিমা দেশগুলোর সঙ্গে প্রয়োজন হলে A-400M ব্যবহার করবে, তার বিপরীতে অন্য দেশগুলোর সঙ্গে Y-20 ব্যবহার করা সম্ভব। সামগ্রিকভাবে ফোর্সেস গোল 2030 আওতাধীন বাংলাদেশের কমপক্ষে 6টি হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রয়োজন হবে। এক্ষেত্রে ব্যয় হবে মাত্র $1.2 বিলিয়ন মার্কিন ডলার। পৃথিবীর একমাত্র সমরস্য যা ক্রয় করে লাভবান হবে বাংলাদেশ বিমান বাহিনী, কারণ যে পরিমাণ হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বাংলাদেশ প্রতি বছর ভাড়া নিয়ে থাকে তার মূল্য দিয়ে মাত্র 10 বছর মাঝে সবগুলো বিমান ফ্রি হয়ে যাবে। পৃথিবীর বহু দেশ এই অবস্থানকে কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে, তার মাঝে বেশিরভাগ দেশ ইউরোপীয়। বর্তমানে কাতার এবং কুয়েতের মতো দেশ থেকে নিয়মিত হেভিওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ভাড়া নিয়ে থাকে বাংলাদেশ সামরিক বাহিনী, কারণ প্রতি বছর সমরস্য একাধিক দেশে পাঠায় মেইনটেন্যান্স করার জন্য। এমন অবস্থায় স্বনির্ভর হতে এবং গোপনীয়তা ধরে রাখতে A-400M ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করা ছিল সময়ের দাবি। এখন এ বিষয়ে আনুষ্ঠানিক চুক্তির ঘোষণা সময়ের অপেক্ষা মাত্র। বাংলাদেশ বিমান বাহিনীর ট্রান্সপোর্ট এবং লজিস্টিক সাপোর্ট সক্ষমতায় এর হাত ধরে আমূল পরিবর্তন আসতে যাচ্ছে, যা বলার অপেক্ষা রাখে না। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।